হ্যালো গাইস, ওয়েলকাম টু নিউ ভিডিও সহস্রধারা ঝর্ণা 2 থেকে। আর এই লেকের পানির উৎস সহস্রধারা ঝর্ণা। উঁচু উঁচু পাহাড় দ্বারা বেষ্টিত প্রকৃতি এক অনন্য সৃষ্টি সহস্রধারা লেক। সহস্রধারা জলপ্রপাত 2 বাংলাদেশ। সহস্রধারা ঝর্ণাটি মূলত একটি আকর্ষণীয় স্থান। বর্ষাকালে এর মনোমুগ্ধকর রূপে দর্শনার্থীরা মুগ্ধ হয়ে যায়। যদিও শীতকালে এই জলপ্রপাতে পানির পরিমাণ কম থাকে। সত্যি সৃষ্টিকর্তার এক অসাধারণ সৃষ্টি, যা দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। সত্যি অসাধারণ।